আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বা'দা আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন শেফা ইউনানি চিকিৎসালয়ের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক শেফা ইউনানি ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো হাসি কাশি কমানোর ঘরোয়া পদ্ধতি এবং উপায়। আজকে ভিডিওর টাইটেল হলো হাসি কাশি কমানোর ঘরোয়া পদ্ধতি এবং উপায়। আসুন জেনে নেই এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। আমাদের দেশে এখন ঋতু পাল্টাচ্ছে। এ সময় ঠান্ডা, কাশি, হাসি এবং ব্যাকটেরিয়াজনিত রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থেকে যায়। এছাড়া অ্যালার্জিজনিত কারণেও হাসি হতে পারে। তাই এ সময় নিজের একটু বাড়তি যত্ন নেওয়া প্রয়োজন। হাসি বা কাশি হলে প্রাথমিক অবস্থায় নিরাময় করা উচিত। এর জন্য কিছু নিয়ম মেনে চলতে হবে আপনাকে আমাকে। হাসি কাশি হলে গরম পানিতে লবঙ্গ এবং আদা 15 মিনিট ঢেকে সেদ্ধ করুন। তারপর তাতে সামান্য লবণ মিশিয়ে পান করুন। আদা এবং লেবুর রসের সঙ্গে মধু মিশিয়ে দিনে 2 বার পান করুন। কাশি কমে যাবে ইনশাআল্লাহ। 1 চা চামচ পেঁয়াজের রসের সঙ্গে 1 চা চামচ মধু মিশিয়ে দিনে 3 বার পান করুন। আরাম পাবেন নিমিষেই ইনশাআল্লাহ। আঙ্গুরের রস কাশি খুব দ্রুত উপশম করতে অত্যন্ত সাহায্য করে। এছাড়াও গাজর, টমেটো এবং কমলা লেবুর রস ওভেনে 30 ডিগ্রি তাপমাত্রায় গরম করে পান করুন। কাশি কমে যাবে ইনশাআল্লাহ। প্রতিদিন 1 চা চামচ সরিষার তেল পান করুন। এছাড়াও যদি আপনি এই ঠান্ডার দিনে নিয়মিত 1 চামচ খাঁটি মধু পান করতে পারেন, ঠান্ডা, কাশি এবং যে কোনো সংক্রমণ আপনার থেকে আমার থেকে দূরে থাকবে ইনশাআল্লাহ। এড়ানোর উপায়: অনেক সময় স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় বসবাসের কারণে হাসির উপদ্রব হতে পারে। ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মাঝে মধ্যে জানালা খুলে দিন, এতে ঘরে রোদ প্রবেশ করবে এবং স্যাঁতস্যাঁতে ভাব কেটে যাবে। উলের জামাকাপড় পরার আগে কড়া রোদে কয়েক ঘন্টা রেখে দিন। এরপর হালকা গরম পানিতে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ফেলুন। বাড়িতে চট বা উলের পাপোশ বা কার্পেট ব্যবহার করবেন না। ধুলোবালু এড়িয়ে চলুন। বাইরে বেরোনোর সময় মাস্ক অবশ্যই পরিধান করুন। ঠান্ডাজনিত কারণে হাসি কাশি হলে হালকা গরম পানিতে স্নান সেরে নিন এবং চুল ভালোভাবে শুকিয়ে নিন। জামাকাপড় ধোয়ার পর কড়া রোদে শুকিয়ে ইস্ত্রি করে পরিধান করুন। হাসি কাশিতে আক্রান্ত ব্যক্তির বা কাশি বা হাসি থেকে কমপক্ষে 3 ফুট দূরে অবস্থান করুন। সর্দি কাশির জীবাণু খুব সহজেই আপনার নাক এবং কানের ভিতর দিয়ে যে কোনো সময় সংক্রমিত হতে পারেন। হাত সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। হাসি বা কাশির সঙ্গে নির্গত ঠান্ডার জীবাণু যে কোনো বস্তুতে লেগে থাকতে পারে। স্পর্শের মাধ্যমে তা থেকে সংক্রমিত হতে পারেন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। দিনে 8 গ্লাস পানি গ্রহণ করলে শরীরের বিশুদ্ধ পদার্থ, টক্সিন বের করে দেয় নিমিষেই। আঙ্গুল দিয়ে ঘন ঘন নাক অথবা চোখ খুঁটবেন না। বিছানায় শুয়ে না থেকে কিছুটা হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করুন। রাতে যথেষ্ট পরিমাণ ঘুমান। পর্যাপ্ত ঘুম মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়।
কম চর্বিযুক্ত খাবার খান। প্রোটিন, ভিটামিন এবং খনিজ উপাদান সরবরাহ করে এমন খাবার নিয়মিত খান, যা দেহকে ঠান্ডা, সর্দির জীবাণুর সঙ্গে যুদ্ধ করতে অত্যন্ত সাহায্য করবে। কফ, কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া, গলা ব্যথা, জ্বর ইত্যাদি উপসর্গ হলে ডাক্তারের পরামর্শে সুনির্বাচিত ঔষধ প্রয়োজনে গ্রহণ করুন। কিন্তু আজেবাজে কোনো ঔষধ সেবন না করে সর্বপ্রথমে এই ঘরোয়া পদ্ধতি, প্রাকৃতিক পদ্ধতি গ্রহণ করতে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো উপকার পাবেন। প্রিয় দর্শক, এরকমের ভালো ভালো স্বাস্থ্য বিষয়, রোগ বিষয়, চিকিৎসা বিষয় টিপ পেতে দৃষ্টি রাখুন আমাদের শেফা ইউনানি ইউটিউব চ্যানেলে। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের শেফা ইউনানি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।